বিখ্যাত পল্লী কবি জসীমউদ্দীনের শ্রেষ্ঠ কবিতা থেকে নকশি কাঁথার মাঠ পাঠ করতে চলেছি। নকশি কাঁথার মাঠ, এই গায়ের এক চাষার ছেলে, লম্বা মাথার চুল, কালো মুখেই কালো ভ্রমর, কিসের রঙিন ফুল, কাঁচা ধানের পাতার মতো কচি মুখের মায়া, তার সাথে কে মাখিয়ে দেছে নবীন তৃণের ছায়া, জালি লাউয়ের ডগার মতো বাহু দুখান সরু, গা খানি তার শাওন মাসের যেমন তমাল তরু, বাদল ধোয়া মেঘে কে গো মাখিয়ে দেছে তেল, বিজলি মেয়ে পিছলে পড়ে ছড়িয়ে আলোর খেল, কচি ধানের তুলতে চারা হয়তো কোনো চাষি, মুখে তাহার ছড়িয়ে গেছে কতকটা তার হাসি, কালো চোখের তারা দিয়ে সকল ধরা দেখি, কালো দতের কালি দিয়েই কেতাব কোরআন লেখি, জনম কালো মরণ কালো, কালো ভুবনময় চাষিদের ওই কালো ছেলে সব করেছে জয়, সোনায় যে জন সোনা বানায় কিসের গরব তার, রং পেলে ভাই গড়তে পারি রামধনুকের হার, কালোয় যে জন আলো বানায় ভুলায় সবার মন, তারির পদরজের লাগি লুটায় বৃন্দাবন, সোনা নহে পিতল নহে নহে সোনার মুখ, কালো বরণ চাষির ছেলে জুড়ায় যেন বুক, যে কালো তার মাঠেরই ধান, যে কালো তার দাঁ গাঁও, সেই কালোতে স্নান করি উজ্জ্বল তাহার গাঁও, আখড়াতে তাঁর বাঁশের লাঠি অনেক মানে মানি, খেলায় দলে তারে নিয়ে সবাই টানাটানি, জারির গানে তাহার গলা ওঠে সবার আগে, শাল সুন্দি বেত যেন ও সকল কাজেই লাগে, বুড়োরা কয় ছেলে নয় ও পাগল লোহা যেন, রূপাই যেমন বাপের বেটা কেউ দেখেছে হেন, যদিও রূপা নয় কো রূপাই রূপার চেয়ে দামি, এককালেতে ওরই নামে সব গা হবে নামি, ও ওই গাঁথনি কালো কালো তারি হেলান দিয়ে ঘরখানি যে দাঁড়িয়ে হাসে ছোনের ছানি নিয়ে, সেইখানি এক চাষির মেয়ে নামটি তাহার সোনা, সাজু বলেই ডাকে সবে নাম নিতে যে গোনা, লাল মোরগের পাশার মতো ওড়ে তাহার শাড়ি, ভোরের হাওয়া যায় যেন গো প্রভাতী মেঘ নারী, মুখখানি তার ঢল ঢল
ঢলেই যেত পড়ে রাঙা ঠোঁটের লাল বাঁধনে, না রাখলে তায় ধরে ফুল ঝরঝর জন্তি গাছে জড়িয়ে কেবা শাড়ি আদর করে রেখেছে আজ চাষিদের ওই বাড়ি। যে ফুল ফোটে সোনের খেতে, ফোটে কদম গাছে সকল ফুলের ঝলমল, গা ভরি তার নাচে, কচি কচি আতপা সাজুর সোনায় সোনার খেলা, তুলসী তলায় প্রদীপ যেন জ্বলছে সাঁঝের বেলা। গাঁদা ফুলের রং দেখেছি আর যে চাপার কলি, চাষি মেয়ের রূপ দেখে আজ তাই কেমন বলি। রামধনুকে না দেখিলে কি বাঁচিল ক্ষোভ, পাটের বনের বৌটু বানি নাইকো দেখার লোভ। দেখেছি এই চাষির মেয়ের সহজ গেয় রূপ, তুলসী ফুলের মঞ্জরি কি দেব দেউলের ধূপ, দু একখানা গয়না গায়ে সোনার দেবালয়ে, জ্বলছে সোনার পঞ্চ প্রদীপ কার বা পূজা বয়ে। পড়শিরা কয় মেয়ে তো নয় হলদে পাখির ছা, ডানা পেলেই পালিয়ে যেত ছেড়ে তাদের গা। এমন মেয়ে বাবা তো নেই, কেবল আছেন মা, গাঁওবাসীরা তাই বলে তাই কম জানিত না। তাহার মতো চেকন সে ওই কে কাটিতে পারে, নকশি করা পাকান পিঠায় সবাই তারে হারে। হাঁড়ির উপর চিত্র করা শিখে তোলা ফুল, এই গায়েতে তাহার মতো নায়িক সমতুল। বিয়ের গানে ওরি সুরে সবারই সুর কাঁধে, সাজু গায়ের লক্ষ্মী মেয়ে বলে কি লোকে সাধে। বউ রাগ করে দেখো বলে রাখি, ভালো হবে নাকো পরে, কালকের মতো করি যদি তবে দেখিও মজাটি করে। অমনি করিয়া সারা রাত আজি বাজাইবে যদি মাসি, সিঁদুর আজিকে পড়িব না ভালে কাজল হইবে বাসি। দেখো কথা শোনো, নইলে এখনই খুলিব কানের দুল, আজকে তো আমি খোপা বাঁধিব না আলগা রহিবে চুল। বেচারি রূপাই বাঁশি বাজাইতে এমনই অত্যাচার, কিষানের ছেলে কত কিবা বোঝে তখনই মানিল হার। কহে জোর করে শোনো গো হুজুর, অধম বাসীর প্রতি মৌন থাকার কঠোর দ্বন্দ্ব অন্যায় এ যে অতি। আজকে ও ভালে সিঁদুর দিবে না, খুলিবে কানের দুল, সন্ধ্যা হবে না সিঁদুরে রঙের, ভোরে হাসিবে না ফুল। এত বড় কথা আচ্ছা দেখাই ওরে, ও অধম বাঁশি, ওই তরুণীর অধরের গানে তোমার হইবে হাসি। হাতে লয়ে বাঁশি বাজাইল রূপা, মাঠের চিকন সুরে কভুদলাইয়া বউটির ঠোঁটে
কবুতরে ঘুরে ঘুরে। বউটি যেন গো এসে হয়রান, কহে ঠোঁটে ঠোঁট চাপি, মাসির দণ্ড হইল কিন্তু যে বাজালো সে পাপি। পুনো জোর করে রূপা, কহে এই অধমের অপরাধ, ভয়ানক দণ্ড যদি দণ্ড তাহার কিছু কম নিতে সাধ। রূপার বলার এমনই ভঙ্গি, বউ হেসে কুটি কুটি, কখনো পড়িছে মাটিতে ঢলিয়া, কভু গায়ে পরে লুটি। পরে কহে দেখো আরো কাছে এসো, বাসিটি লও তো হাতে, অমনি করিয়া দোলাও তো দেখি নোলক দোলার সাথে। বাঁশি বাজে আর নোলক যে দোলে, বউ কহে আর বার, আচ্ছা আমার বাহুটি নাকি গো সোনালি লতার হার। এই ঘুরালেম বাজাও তো দেখি এরই মতো কোনো সুর, তেমনি বাহুর পরশের মতো বাজে বাঁশি সুমধুর। দুটি করে রাঙা ঠোঁটখানি টেনে কহে বউ এরই মতো তোমার বাঁশিতে সুর যদি থাকে বাজাইলে বেশ হতো। চলে মেঠো বাঁশি দুই ঠোঁট ছুঁয়ে কলমি ফুলের বুকে, ছোট চুমু রাখি চলে যেন বাঁশি, চলে সে যে কোন লোকে। এমনি করিয়া রাত কেটে যায়, হাসে রবি ধীরি ধীরি, বেড়ার ফাঁকেতে উঁকি মেরে দেখি দুটি খেয়ালির ছিঁড়ি। সেদিন রাত্রে বাঁশি শুনে শুনে বউটি ঘুমায়ে পড়ে, তারই রাঙা মুখে বাঁশি সুরে রূপা বাঁকা চাঁদ এনে ধরে। তারপরে খুলে চুলের বেনিটি বারবার করে দেখে, বাহুখানি দেখে নাড়িয়া নাড়িয়া বুকের কাছেতে রেখে। কুসুম ফুলেতে রাঙা পাও দুটি দেখে, আরো রাঙা করি মৃদু তালে তালে নিঃশ্বাস লয়, শুনে মুখে মুখ ধরি। ভাবে রূপা এই যে দেহ ভরি, যেন এনেছে ভোরের ফুল, রোদ উঠাইলেই শুকাইয়া যাবে শুধু নিমেষের ভুল। হায় রূপা তুই চোখের কাজলে আঁকিলি মোহন বাঁশি, এতটুকু ব্যথা না লাগিতে যে রে ধুয়ে যাবে তোর সবই। ওই বাহু আর ওই তনুলতা ভাসিছে সুতের জ্বর ফুল, সোতে সোতে ও যে ভাসিয়া যাইবে ভাঙিয়া রূপার কুল। বাঁশি লয়ে রূপা বাজাতে বসিল, বড় ব্যথা তার মনে, উদাসিয়া সুর মাথা কুটে মরে তাহার ব্যথার শনে। ধারায় ধারায় জল ছুটে যায় রূপার দু চোখ বেয়ে, বউটি তখন জাগিয়া উঠিল তাহার পরশ পেয়ে। ও মায়ে কি তুমি এখনো শোনি, খোলা কেন মোর চুল, এ কি দুই পায়ে কেঁদেছে ঘষিয়া রঙিন কুসুম ফুল। ও কি ও কি তুমি কাঁদছিলে বুঝি, কেন কাঁদছিলে বলো। বলিতে বলিতে বউটির চোখ জলে করে ছল ছল, বাহু কানা তার কাঁধ পরে রাখি রূপা কয় মৃদু সুরে, শোনো শোনো ওই কে যেন তোমায় নিয়ে যেতে চায় দূরে, সে দূর কোথায় অনেক অনেক দেশ যেতে হয় ছেড়ে, সেটা কেউ নাই শুধু তুমি আর সেই, সে অচেনা ফেরে, তুমি ঘুমাইলে সে যে আমায় কয়ে যায় কানে কানে, যাই যাই
ওরে নিয়ে যাই আমি আমার দেশের পানে। সব গাঁর লোক এক হলো আজ রূপার ছোট উঠোন পরে, নাগনাগিনী আসল যেন সাপ খেলানো স্বর সুরে। রূপা তখন বেরিয়ে তাদের বলল, শোনো ভাই সকলে, গাজনা চরের রূপা তখন বেরিয়ে তাদের বলে, শোনো ভাই সকলে, গাজনা চরের ধানের জমি আর আমাদের নাই দখলে। বছির মামু বলছে খবর, মোল্লারা সব কালকে নাকি আধেক জমির ধান কেটেছে, আধেক আজও রয়েছে বাকি। মোদের খেতে ধান কেটেছে কালকে যারা কাঁচির খোঁচায়, আজকে তাদের নাকের ডগা বাঁধতে হবে লাঠির আগায়। থামল রূপাই ঠাঠা যেন মেঘের বুক বান হানিয়া, নাগনাগিনীর ফনায় যেমন তুব্রিবাসীর সুর হাঁকিয়া, গর্জে ওঠে গায়ের লোকে লাঠি হেন ঘোড়ার লাঠি। রোহিত মাছের মতন চলে লাফিয়ে ফাটায় পায়ের মাটি। রূপাই তাদের বেরিয়ে বলে, থাল বাজারে থাল বাজারে থাল বাজারে, সরকি ঘুরা আনবে লাঠি এক হাজারে। আনরে লাঠি আনরে কুঠার, গাছের ছ্যান আর রামদা ঘুরা, হাতের মাথায় যা পাশ যেথায় তাই লোহে আজ আয় রে তোরা। আলি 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 রূপার যেন কণ্ঠ ফাটি, ইস্রাফিলের সিঙা বাজে, কাঁপছে আকাশ কাঁপছে মাটি। তারই শুনে সব লেঠেলে লাঠির পরে হানলো লাঠি। আলি আলি শব্দে তাদের আকাশ যেন ভাঙবে ফাটি, আগে আগে ছুটল রূপা, বউ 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 সরকি ঘোরে, বউ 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 সরকি ঘোরে, কালসাপের ফনার মতো বাবরি মাথায় চুল যে ওরে। চলল পাছে হাজার লেখেল আলি আলি শব্দ করি, পায়ের ঘায়ে মাঠের ধুলো আকাশ বুঝি ফেলবে ভরি। চলল তারা মাঠ পেরিয়ে, চলল তারা বিল ডিঙিয়ে, কখন ছুটে কখন হেঁটে বুকে বুকে তাল থুকিয়ে। চলল যেন ঝড়ের দাপে ঘোলটি মেঘের দল ছুটে যায়, বাউ কুরানির মতন তারা উড়িয়ে ধুলি পথ ভারী হায়। দুপুরবেলা এলো রূপাই গাজনা চরের মাঠের পরে, সঙ্গে এলো হাজার লেঠেল সরকি লাঠি হস্তে ধরে। লম্ফে রূপা শূন্যে উঠি পড়ল কুঁদে মাটির পরে, থাকলো খানিক মাঠের মাটি দন্ত দিয়ে কামড়ে ধরে। মাটির সাথে মুখ লাগায়ে মাটির সাথে বুক লাগায়ে আলি আলি শব্দ করি, মাটি বুঝি দায় ফাটা দেয় ফাটায়। হাজার লেটেল হুঙ্কারি কয় আলি আলি হজরত আলি, সুর শুনে তার বন গেয়োদের কর্ণে বুঝি লাগলো তালি। তারাও সবে আসলো জুটে দলে দলে ভীম পালোয়ান, আলি আলি শব্দে যেন পড়ল ভেঙে সকল গাথান। সামনে চেয়ে দেখলো রূপা সার বেঁধে সব আসছে তারা, ওপার মাঠের কোল ঘেঁষে কে মাঁকা তীরে দিচ্ছে নারা। রূপার দলে এগোয় যখন তারা তখন পিছিয়ে চলে, তারা আবার এগিয়ে এলে এরা হটে নানান কলে। এমনি করে সাত আট বারে এগোন পিছন হলো যখন, রূপা বলে এমন করে
কাইজা করা হয় না কখন। তাল ঠুকিয়া ছুটল রূপাই, ছুটল পাছে হাজার লাঠি, আলি আলি হযরত আলি, কণ্ঠ তাদের যায় যে ফাটি। তাল ঠুকিয়া পড়ল তারা বন গে ওদের দলের মাঝে, লাঠির আগায় লাগলো লাঠি, লাঠির আগায় সরকি বাজে, মার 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 হাঁকলো রূপা, মার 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 ঘুরায় লাঠি, ঘুরায় যেন তারই সাথে পায়ের তলে মাটি, মাঠের মাটি। আজ যেন সে মৃত্যু জনম ইহার অনেক উপরে উঠে, জীবনের এক সত্য মহান লাঠি জায়গায় নিচ্ছে লুটে। মরণ যেন মুখোমুখি নাচছে তাহার নাচের তারে, মহাকালের বাজ্যে বিষান আজকে ধরার প্রলয় কালে। নাচের উপা নাচের উপা লোহার গাঙে স্নান করি, মরণ রেসে ফেলেছে ছুড়ে রক্ত মাখা হস্তে ধরি। নাচের উপা নাচের উপা মুখে তাহার অট্ট হাসি, বক্ষে তাহার রক্ত নাচে, চক্ষে নাচে অগ্নিরাশি। হাড়ে হাড়ে নাচন তাহার, রোমে রোমে লাগছে নাচন, কি যেন সে দেখেছে আজ রুতে নারে তারি মতন। মন গেও রা পালিয়ে গেল, রূপার লোকও ফিরল বহু, রূপা তবু নাচছে গায়ে তাজা খুনের হাস্যে লহু।